মন উঠল হয়ে দুরন্ত, শেকম ছেঁড়া পাখির মতো এদিক সেদিক উড়ন্ত। শরৎ এলে দোয়েল কোয়েল গান গেয়ে যায় অন্তরে, প্রাণীর পাতায় খুশির খাতায় মনকে মাতায় মন্তরে। গতকাল ছিল মহালয়া, আমাদের সবার প্রিয় দুর্গাপুজো এসেই গেল। শরৎকাল এলে মনটা খুশিতে ভরে ওঠে, আকাশে সাদা সাদা তুলোর মতো মেঘ আর ঝলমলে রোদ্দুর দেখে চোখ জুড়িয়ে যায়। কাশের শাড়ি আর শিউলি ফুল এসে জানান দেয় মা আসছেন, আর বাতাসে পুজো পুজো গন্ধ এসে বলে দেয় স্কুলে একটা লম্বা ছুটি দেবে। এখন পুজোর আমেজ নিয়ে কবিতা শোনাতে মঞ্চে আসছে ছোট্ট বন্ধুরা। সল্টলেক সহজ পাঠ বিভাগের নিবেদন শরৎ এলো, বিন্যাস ও পরিচালনা সুস্মিতা চক্রবর্তী, অংশগ্রহণে অব্রণীর ঋদ্ধিশা, শ্রেয়াঙ্কা, অনুস্মিত, সমদর্শী, সমৃদ্ধ, ঐকান্তিক, শ্রেষ্ঠা, অদ্রিজা, সৃজন, উৎসব, সৌজন্যা, শ্রীনিকা, শ্রীতমা, অর্কপ্রভ, লাভিনা, শ্রেয়া, আদিত্য বিক্রম এবং মিহিকা। যাদের কবিতা সংকলিত হয়েছে ওদের নিবেদনে তারা হলেন রবীন্দ্রনাথ ঠাকুর, নীরেন্দ্রনাথ চক্রবর্তী, নবকৃষ্ণ ভট্টাচার্য, পরিমল কুমার ঘোষ, নিমাই সিং, মনমোহন বসু, জ্যোতিভূষণ চাকি এবং কিরণধন চট্টোপাধ্যায়। এবারের নিবেদন শরৎ এলো। আজি ঝড় ঝড় মুখর বাদর দিন, আজি ঝড় ঝড় মুখর বাদর দিন, জানি নে জানি নে কিছুতে কেন যে মন লাগে না, ঝড় ঝড় মুখর বাদর দিন, আজি ঝড় ঝড় মুখর বাদর দিন। বর্ষা গেল আকাশ ধুয়ে ফর্সা হলো দিক, কেঁদে কেটে হেসে ধরা উঠল যেন ঠিক, সকালবেলা চারিদিকে শিশির ভিজা ঘাস, শিউলি তলা ছেয়ে পড়ে শিউলি ফুলের রাস, পুকুর ডোবা জল থই থই কানায় কানায় উঠে, শালুক সুদি রক্ত কমল ভাসছে তাতে ফুটে, খেতে আকের গাছ বেড়েছে ঝুলছে শশা গাছে, খাল বিল আর নদী ভরে গেছে নূতন মাছে, নবীন নধর সবুজ ধানে ভরে গেছে মাঠ, বসুন্ধরা বসিয়ে যেন দেছে শোভার হাট, বর্ষাকালে মেঘে ঢাকা শ্যাত শ্যাতে সেই প্রাণ, ভরসা ফিকে রোদ দেখে আজ উঠছে গিয়ে গান। যখন দেখিবি ভাই আকাশে মেঘ নাই, মাঝি মাঝি ডাক শুধু আছি, চারিদিকে পরিষ্কার সকল ধবল আকার, ধরা নব শোভা ধরিয়াছে, যখন নির্মল রবি ধরিয়ে প্রবল ছবি দিনে দিনে তেজ করিতেছে, বিমল ধবল চাঁদ পাতির শোভার ফাঁদ আমাদেরই মন করিতেছে, তখন জানিবে মনে শুক্তিতে জীবকণে সুখের শরৎ আসিয়াছে। অপেক্ষা করি ঢ্যাঙ্গুর কোন ঢাক বাজে ওই বাজে কাশর ঘন্টা,
দুর্গা পুজো হলো শুধু আনন্দ তাই মনটা, পড়াশোনার নাইটো বেলায় খেলা শুধু খেলা, সকাল দুপুর বিকেল রাত্রি ঘুরবো সারা বেলা। ফুচকা খাবো, চড়বো না কলকাতায়, বাসি বেলুন খেলনা নেবো ঘুরে ঘুরে মেলায়। পূজা এলে এই কটা দিন আমরা থাকি সুখে, পূজার পরে বইয়ের ভারে শির দাঁড়া যায় বেঁকে। খাতা বই থাকুক তোলা, মিছে এ ভুল শেখামা, শেখা আর কে বলে ভোলা, ভোরের এই সোনার আলো মাগো আজ মন ভুলালো, আকাশ ওই হাত ছানি দেয় ডেকে যায় হাওয়ার দোলা। চেয়ে দেখ গলির পাড়ে ও বাড়ির শিউলি গাছে, শিশিরের পাতায় পাতায় আলোকের ঝিলিক নাচে, বুঝি আজ সকালবেলা মেঘেদের ছেলের মেলা, ভেসে যায় পাল তুলে ওই আকাশের নীলের কাছে। জানি তুই বলবি নে মা, এলো যে পুজোর ছুটি, পাছে তুই আড়াল হলে ননীদের সঙ্গে ছুটি, ওরা সব ডাকলে এসে দেখিস আজ বলবো হেসে, খেলা আর ছাড়িয়ে গেছে আকাশের আলোয়। শরৎকাল মানে উৎসব, শরৎকাল মানে ছুটি, আর পুজোর ছুটি মানে বেড়ানো, আগে থেকে টিকিট কাটা, এক এক বছর এক এক জায়গায় বেড়াতে যাওয়া। ছুট ছুট ছুটি ছুটি লুটাপুটি লুটাপুটি ছুটি পেলে ছুটি ঘুরে হাঁকিয়ে দিয়ে বাবার গাড়ি, এই ছুটিতে তিন পাহাড়ি সবাই মিলে যাবে। পাহাড়তলির মস্ত ধরমশালায় উঠে গরমা গরম খুন্নি বারো পেটটা ভরো, ডাল পরোটা খাবে সঙ্গে আলুর দম পেলে তো নেই কথা, কি বলবো সে তো নয়ন ভাইয়ার অভিপ্রেত সবার সেরা খানা। পয়সা ফেলে পয়সা গিয়ে চৌকিদারের বউকে দিয়ে তাই বানিয়ে সবটা খেয়ে ঘুম দেবে একটা না। তিন পাহাড়ের জায়গা ভালো কিন্তু ইলেকট্রিকের আলো নেই কি না, তাই ধূমসকালো ভূতগুলো সেই খানে অন্ধকারে গা মিশিয়ে ডাকবে তোমার ফিসফিসিয়ে, নয়ন বলে কোন দিশিয়ে কথা কি এর মানে, কেউ বলে না কিচ্ছু খুলে, দেখায় না কেউ পর্দা তুলে, জায়গা কোথায় গণ্ড বলে নিষেধ কোথায় যাওয়া, তাই বলি ভাই প্রাণটা তোরা ডাল পরোটা মুলতুবি থাক, এই ছুটিতে চল খাওয়া যাক দার্জিলিং এর হাওয়া। পুজোর ছুটি যাক না ওরা সিমলা দীঘা পুরি, আমরা না হয় মাঠের পাশে করবো ঘোরাঘুরি। বাবা ওকে দিক না কিনে নতুন জামা দুল, তোকে দিলাম গোটা আকাশ নদী আকাশ ফুল, ওরা এখন ঘুরুক বেড়াক থাকুক ভালো মনে, সকালবেলা শিউলি কুড়োই আমরা বরং মনে। যাক না ওরা সবাই মিলে, যাক না অনেক দূরে, আমরা যাব খুশি খেয়ায় সুদূর অচিনপুরে, পুজোর সময় আমরা নতুন জামা জুতো পরি, রং বেরঙের পাহাড়ি পোশাক পরে সবাই কত আনন্দ করি। কিন্তু আমাদের অনেক বন্ধু আছে যারা হয়তো একটাও নতুন জামা পরতে পারে না, আমাদের তো তাদের কোথাও ভাবতে হবে। অশ্বিনের মাঝামাঝি উঠিল বাজনা বাজে, পূজার সময় এলো কাছে, মধুবি তো দুই ভাই ছুটাছুটি করে তাই আনন্দে দুহাত তুলি নাচে। পিতা বসে ছিল দ্বারে,
ভক্তজনে শুধালো, তারে কি পোশাক আনিয়াছ কিনে? পিতা কহে, আছে আছে তোদের মায়ের কাছে, দেখিতে পাইবি ঠিক দিন। সবুর সহিনার জননীরে বারবার কহে, মা গো ধরি তোর পায়ে, বাবা আমাদের তরে কি কিনে এনেছে ঘরে, একবার দে না মা দেখায়ে। ব্যস্ত দেখি হাসিয়া মা দুখানি ছিটের জামা, দেখাইল করিয়া আদর। মধু কহে, আর নেই? মা কহিল, আছে এই একজোড়া ধুতিও চাদর। রাগিয়া আগুন ছেলে কাপড় ধুলায় ফেলে কাঁদিয়া কহিল, চাহি না মা, রায়বাবুদের গুপি পেয়েছে জড়ির টুপি, ফুল কাটা শাটিনের জামা। মা কহিল, মধু ছিছি কেন কাঁদো মিছামিছি, গরিব যে তোমাদের বাপ, এবার হয়নি ধান, কত গেছে লোকসান, পেয়েছেন কত দুঃখতা, তবু দেখো বহু ক্লেশে তোমাদের ভালোবেসে সাধ্য মতো এনেছেন কিনে। সে জিনিস অনাদরে ফেলেনি ধুলির পরে, এ শিক্ষা হলো এতদিনে। বিধু বলি, এ কাপড় পছন্দ হয়েছে মোর, এ জামা পরাস আমারে। মধু শুনে আরো রেগে ঘর ছেড়ে দ্রুত বেগে গেল রায়বাবুদের দ্বারে। সেথা মেলা লোক জড়, রায়বাবু ব্যস্ত বড়, দালান সাজাতে গেছে রাত, মধু চবে এক কোণে দাঁড়াইল ম্লান মনে, চোখে তার পড়িল হঠাৎ কাছে ডাকে স্নেহ ভরে, কহেন করুণ স্বরে তারে দুই বাহুতে বাঁধিয়া, কি রে মধু হয়েছে কি তোরে যে স্বপ্ন দেখি? শুনে মধু উঠিল কাঁদিয়া, কহিল, আমার তরে বাবা আনিয়াছে ঘরে শুধু এক ছিটের কাপড়। শুনি রায় মহাশয় হাসিয়া মধুর পরে, সেজন্য ভাবনা কি না তো ছেলেরে ডাকিয়া কহিলেন, ওই গুপি তোর জামা দে তো এ মধুকে, গুপি সে জামা পে ও তো ঘরে যাই দে, হাসিয়া নাহি ধরে মুখে। বুক ফুলাইয়া চলে সবারে ডাকিয়া বলে, দেখো কাকা দেখো যে মামা, ওই আমাদের বিধু ছিপ পড়িয়াছে শুধু, মোর গায়ে শাটিনের জামা। মা শুনি কহিন, আসি লাজি উস্র জলে ভাসি, কপালে পড়িয়া করা ঘাত, হই দুঃখী হই দিন, কাহারো রাখি নারি কারো কাছে পাতি নাই হাত। তুমি আমাদেরই ছেলে, ভিক্ষা লই অবহেলে অহংকার করো ধীর ধীর, ছেঁড়া ধুতি আপনার ঢের বেশি দাম তার ভিক্ষা করা শাটিনের চেয়ে, আয় বিধু আয় বুকে চুমু খাই চাঁদ মুখে, তোর সাজ সবচেয়ে ভালো, দরিদ্র ছেলের দেহে দরিদ্র বাপে স্নেহে ছিটের জামাটি করে আলো। চাই না পুজোর জরির পোশাক, চাই না এবার আলপাকা নকশা কাটা রেশমি রুমাল, বিলাসিতার রং মাখা, মোটা জামা মোটা কাপড় তাই আমাদের দৃষ্টিনে, তাঁতের বোনা হাতের সুতো দাম যে মাতার লাখ টাকা। আরেক কথা বলতে তোমার ভুল করেছি, মস্ত ভুল, ওইখানেতে খেলতে আসে হাতে চাপা টগর ফুল, মতি চারু দুটি ভাইয়ে বড়ই গরিব মা হারা, দেখলে মায়া হয় মা তাদের মলিন মুখ আর রুক্ষ চুল। আমারে যা দিবি কিনে তাদেরও তাই দিস কিনে, মোটা জামা মোটা কাপড় চাই না মিহিন ফিনফিনে, যত্ন আদর করবে তাদের মুখের পানে চাইবে কে, সংসারে কেউ নেই কো তাদের বিধবা এক বোন বিনে। আয় দুজনে আয় করিয়ায় মা দুর্গারে প্রার্থনা, দাও ঢেলে দাও ওদের প্রাণে শান্তি এবং সান্ত্বনা, ফুটলে হাসি এদের মুখে টুটবে আঁধার জগৎময়, নইলে মোদের ব্যর্থ পূজা কে বলিস মা ব্যর্থ না, ফুটলে হাসি এদের।